শীত বা গ্রীষ্ম বাঙালির পছন্দের ডেস্টিনেশন দার্জিলিং। দৈনিক প্রায় হাজার হাজার পর্যটক দার্জিলিং আসেন। ছুটিছাটা ম্যানেজ করে বঙ্গবাসী হাওয়া বদলাতে ছোটেন শৈলপুরীতে। এদিকে উৎসবের মরশুমে এই সময় যাকে বলে সিজন চলছে কুইন অফ হিলসে। শরৎ বিদায় নিয়েছে, হেমন্তের রেশ চারিদিকে। একটু শীতের পরশ পেতে পর্যটকদের ভিড় দার্জিলিং, কালিম্পং, সিকিম সহ উত্তর পূর্বের সব শৈল শহরেই। আর দার্জিলিং মানেই কাঞ্চনজঙ্ঘা, ম্যাল, ধোঁয়া ওঠা ম্যাগি, কফি আর টয় ট্রেন। উনিশশো 1999 সালের 2রা ডিসেম্বর ইউনেস্কো DHR কে বিশ্ব হেরিটেজ তকমা দেয়। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে DHR টয় ট্রেন নামেও পরিচিত এই পরিষেবা 1879 থেকে 1881 এর মধ্যে নির্মিত প্রায় 88 কিলোমিটার দীর্ঘ এই রেলপথ। তাই দার্জিলিং গেলে জয়রাইডে ভ্রমণ মিস করতে চান না পর্যটকেরা। উৎসবের মরশুমে পর্যটকদের জন্য এক ঝলক টাটকা খুশির হাওয়া। উৎসবের সময় আরো বাড়ানো হচ্ছে টয় ট্রেনের সংখ্যা। পর্যটকদের চাহিদা মেটাতেই মূলত এই সিদ্ধান্ত। সোমবার থেকে 4টি ডিজেল ইঞ্জিন চালিত জয়রাইড চালু হয়েছে দার্জিলিংয়ে। আগে 8টি জয়রাইড চলত, আরো 4টি বাড়ানো হলো। আগামী 5ই ডিসেম্বর পর্যন্ত এই বাড়তি টয় ট্রেন পরিষেবা পাওয়া যাবে। এ বিষয়ে উত্তর পূর্ব রেল একটি বিজ্ঞপ্তি জারি করেছে। এই মুহূর্তে নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত টয় ট্রেন চলাচল বন্ধ রয়েছে। ট্রেন চলছে কেবল দার্জিলিং থেকে ঘুম পর্যন্তই। সেখানে চাহিদা এতটাই তুঙ্গে যে কেবল 8টা ট্রেন চলাচলে পর্যটকদের সামাল দেওয়া সম্ভব হচ্ছিল না। দার্জিলিংয়ে যাওয়ার আগে জেনে নিন নতুন ট্রেনের টাইমিং। 02547 জয়রাইড সকাল 9টা 20 মিনিটে ছাড়বে দার্জিলিং থেকে, ঘুমে পৌঁছবে 10টা 5-এ। ওই ট্রেন আবার ঘুম থেকে 10টা 25 মিনিটে ছেড়ে 10টা 55-এ দার্জিলিং পৌঁছে যাবে। 02548 জয়রাইড সকাল 11টা 25-এ দার্জিলিং থেকে ছেড়ে 12টা 10-এ ঘুমে পৌঁছে যাবে এবং ঘুম থেকে 12টা 30-এ ছেড়ে 1টায় পৌঁছবে দার্জিলিং। 02549 জয়রাইড দার্জিলিং থেকে বেলা 1টা 25 মিনিটে ছেড়ে ঘুমে পৌঁছবে বেলা 2টো 10-এ। আবার ঘুম থেকে ছাড়বে বেলা 2টো 35-এ, দার্জিলিং পৌঁছে যাবে বেলা 3টে 5-এ। উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা বলেন, পর্যটন মরশুমে বাড়তি চাহিদা সামাল দিতে এই জয়রাইড চালু হয়েছে। 5ই ডিসেম্বর অবধি চলবে, পরবর্তীতে এই সময় বাড়ানো হবে কিনা ভেবে দেখা হবে। নিউ জলপাইগুড়ি স্টেশনের এসি কোচ যাত্রী প্রতীক্ষালয় এখন চর্চিত দেশ বিদেশে। স্টেশনের সৌন্দর্য বাড়াতে রেলের তরফে টয় ট্রেনের আদলে প্রতীক্ষালয়টি তৈরি করা হয়েছে। টয় ট্রেনের আদলে তৈরি এই প্রতীক্ষালয় পৃথিবীর আর কোথাও নেই। স্টেশন সূত্রে জানা গিয়েছে, প্রথম ঘন্টায় 50 ও পরের ঘন্টায় 30 টাকার টিকিটে প্রতীক্ষালয়ে সময় কাটাতে পারছেন যাত্রীরা। তাই এই ছুটি ছাটায় যদি দার্জিলিং প্ল্যান করেই থাকেন, টয় ট্রেনের সফর কিন্তু কিছুতেই মিস করবেন না।